সাবস্ক্রাইব করুন কুকিং স্টুডিও বাই মোম চ্যানেলটিকে দেশি বিদেশি সকল ধরনের রেসিপি টিপস এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। ওয়েলকাম কুকিং স্টুডিও বাই পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন রেসিপি। তাহলে দেখুন দর্শক, আমি এখানে বন রুটি বানানোর জন্য একটা ডিম নিয়েছি, নিয়ে নিব ইস্ট, নিয়ে নিব পরিমাণ মতো তেল, নিয়ে নেব নুন স্বাদ মতো, নিয়ে নেব পানি, নিয়ে নেব হলুদ, প্রথমে আমি এভাবে কেটে নেব, ভালো করে দেখতে পাচ্ছেন দর্শক, ক্রিম পর্যায়ে নিয়ে আসবো না। অল্প একবার আটা নেব না, অল্প অল্প নেব। একবারে নরম করবো না, আমি একবারে শক্ত করবো না। দর্শক দেখছেন আমার ডোটা এরকম হয়েছে। মিডিয়া 10 মিনিট হয়ে গেলে এটা মিষ্টি দেবো, একটু ফোড়ন ফেলতে দেবো, এটা 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। দর্শক, আমি বন রুটির পুরের আমি ভেজিটেবল সবজির বন রুটি বানাবো। এখানে আমি দিয়ে দিলাম কাবাব মশলা, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা ঝাল না, জানি আমি দিয়ে নিলাম। এই বন রুটির যেই টেস্টি, এই জন্য আমি এখানে ব্যবহার করলাম চিনি 1/2 চামচ। দশের উপকরণগুলো দিলাম, আমি উপকরণগুলো দিয়ে তেল দিব 1.5 টেবিল চামচ পরিমাণ। দর্শক, এটা আমি এখন ঘন করে রান্না করে নিব। ঠিক আছে, আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ভেজিটেবল বন রুটি বানাবো। এখানে আমি গাজর কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। দর্শক, এগুলো বাচ্চারা আমরা বনটা
বাইরে থেকে কিনে খাই। তাহলে দেখেন বাসায় ভেজিটেবল বন রুটি কী করে বানানো হয়, দেখতে থাকুন। দর্শক দেখেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে ফুলে। আর এখন আমি দেখাবো আপনাদের ভেজিটেবল বন, যেটা আমরা খেয়ে থাকি বা আমাদের বাচ্চারা খেয়ে থাকে। আমরা ঠিক এভাবে করে বনটা যেটা এটা বন রুটিটা হবে। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম করে আমি সবগুলি বানিয়ে নেব। রুটিটা ফোল্ড করার সময় দর্শক এখানে আমি মায়োনেজ নিয়েছি, চিনি নিয়েছি। আমি একটা ক্রিম পর্যায়ে এটা করে ফেলবো। ক্রিম বন যেটা আমি দেখাচ্ছি আমাদের বাচ্চাকে ক্রিম বল, এই মায়োনেজটা আপনারা ঘরেও তৈরি করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাই দিব। এটা আমি এখন ক্রিম পর্যায়ে নিয়ে গেছি। তাহলে দেখেন ক্রিম বন কীরকম হয়। আমরা একটা খামির করেই এই বনগুলি বানিয়ে নিতে পারি। দর্শক দেখতেই পাচ্ছেন ক্রিম বনটা এভাবেই করে নেবেন, নাহলে ক্রিমটা বের হয়ে যাবে। বাচ্চারা যেভাবে খেতে চায়, কিন্তু আমরা নানানভাবে এটা তৈরি করে নিতে পারি। আমি এখানে বাটির মতো করে নেব। এখন এটা আমি
গরম স্থলে আধা ঘন্টার জন্য রেখে দেব। দর্শক, এখানে আমি কিছু আটা নিয়ে সবজি নিয়ে মতে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মতে নেওয়ার পরে আমি এটা একটা স্থানে রেখে দিব। আমি আরেকটু ময়দার খামিরটা নিয়ে নিলাম। ভেজিটেবল বন হবে এটা। দর্শক, দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে আমি যে বনটা বানিয়েছিলাম আধা ঘন্টা পরে আসলাম। আমার বনের অবস্থা এরকম হয়েছে, এই পর্যায়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে ডিমের যে লাল অংশটা সেটা আমি এখানে ব্রাশ করে দেব। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, গুঁড়া দুধ করে, বাস আমি ডিমটাই দিই, ফ্লেভারটা সুন্দর আসে। দর্শক, আমরা এই বাচ্চাদের ঘরে বানানো খাওয়ার চেষ্টা করব, কারণ বাচ্চারা না বুঝে খায়, আমরা তো বড়রা বুঝি। তাহলে আমরা দেখতে পাচ্ছেন আমি ব্রাশ করে দিয়ে এলাম সবগুলি, আমি এখানে ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এই ঢাকনাটায়, কাচের ঢাকনাটায় কাপড় পেঁচিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দর্শক, দেখি আমাদের বনগুলি কি অবস্থা আছে। তাহলে দেখুন দর্শক, বন রুটিগুলি হয়ে গিয়েছে। আমরা এই দেখতে পাচ্ছেন বন রুটিগুলি কত সুন্দর হয়েছে। আমরা ফ্রাই প্যানে দেখাইলাম আপনাদের বন রুটি তৈরি করানো। তাহলে দেখেন আমার বন রুটিগুলি সেই অবস্থানে আছে, খুব ভালো হয়েছে, খুব সফটি হয়েছে। দর্শক, দেখতেই পাচ্ছেন ক্রিম বনটা, যে ক্রিম বনটা দেখেন কত। আমি এখানে দুইটা বন দেখাচ্ছি আপনাদের, যে আমরা একই খামির দেওয়া বিভিন্ন রকমের বন রুটি বানাইতে পারবেন চুলায়। এখানে আমি ক্রিম বন বানিয়েছি, ভেজিটেবল বন, দেখতেই পাচ্ছেন। এই যে ভেজিটেবল বনটা কত সফট হয়েছে, কত সফট হয়েছে, না দেখলে বলবেন না কত সফট হয়েছে। বাচ্চারা এটি খেতে খুব পছন্দ করে। তাইলে আমার এখানে মাত্র 20 থেকে 30 মিনিট লেগেছে এই বনটা তৈরি করার জন্য। আমি এখানে উপরে কালো জিরা দিয়েছি, আপনারা তিল দিতে পারবেন, যার যেমন মন চায় বাদাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের শর্টকাটের নাস্তা, তাইলে আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর আমার ভিডিওতে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।